যদি আপনার ঘরকে সবসময় সুবাসিত এবং সৌন্দর্য দুটাকে একসাথে রাখতে চান, তাহলে এই উডেন ফিনিশিং এর হিউমিডিফায়ারটি আপনার জন্য। আর এখান থেকে একটি হিউমিডিফায়ার অর্ডার করলে পেয়ে যাবেন একটি লটারি কার্ড, যার মাধ্যমে আপনি জিতে নিতে পারেন আপনার স্বপ্নের বাইক। এই আল্ট্রাসনিক অ্যারোমা হিউমিডিফায়ারটির আসল ম্যাজিক হলো এর অ্যারোমা থেরাপি ফিচার, যার ফলে সুবাসের সাথে সাথে আপনার ঘরে থাকা অবস্থায় আপনার ত্বক বা ঠোঁট শুষ্ক হতে দিবে না। পানির সাথে কয়েক ফোঁটা এসেনশিয়াল অয়েল কিংবা সুগন্ধ মিশিয়ে দিলে পুরো ঘরকে মুহূর্তে করে তুলবে সুবাসিত, যার ফলে একটি রিফ্রেশিং ফিল পাবেন সব সময়। এটি চমৎকার উডেন ফিনিশিং এবং ফুলের টবের মতো শেপ হওয়াতে আপনার টেবিল বা ডেস্কের সৌন্দর্য বাড়িয়ে দিবে কয়েক গুণ। এটিতে এলইডি লাইট থাকায় রাতের বেলা রোমাঞ্চকর একটা পরিবেশ তৈরি করবে। এটি আমাদের কাছে পাচ্ছেন দুটি কালার ভেরিয়েন্টে। দুটি কালারই খুবই সুন্দর, প্রথম দেখায় যে কারো মন কেড়ে নেবে। আর এটির প্রাইসও থাকছে একদম হাতের নাগালে। তো আর দেরি না করে এখনই অর্ডার করুন আপনার পছন্দের কালারটি।